মানে কি বলবো বুঝতে পারছি না। ফুল অফ রোডিং। সরি, জিলিঙ্গোড়ার খুব কাছেই একটা একদম জঙ্গলের মধ্যে আমরা এসেছি এখন। এখানকার স্থানীয় লোকজন আমাদেরকে বললো যে এত দূর এলেন যখন তখন একটু ঘুরে দেখে যান। তা অনেকটা ভিতরে ভিতরে বাইক নিয়ে এসছি, কিন্তু এই রাস্তা দিয়ে আর বাইক নিয়ে যাওয়া সম্ভব না। বোঝাই যাচ্ছে রাস্তাটার অবস্থা কি। এই যে একদম সরু একটা রাস্তা, তাও আমি বাইক নিয়ে যাওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু বলছে যে ভিতরে বাইক ঘোরানোর জায়গা পাওয়া যাবে না। তো বাইকটা রেখে দিয়ে আমরা পায়ে হেঁটে যাচ্ছি। ডান দিকটা একটা উপত্যকার মতো এখন টানা নেমে গেছে। এই পুরোটাই অযোধ্যা প্লেটোর মধ্যেই পড়ে, কিন্তু আমাদের পর্যটকরা যারা, তারা অযোধ্যা বলতে শুধু অযোধ্যার মাথা বা টপটুকুকেই বোঝেন। তাদের দোষ নয়, কারণ এই জায়গাগুলোকে এক্সপ্লোর করা হয় না বা ট্যুরিস্টদের কাছে এগুলো পৌঁছে দেওয়ার সেরকম কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, যাতায়াতের অসুবিধে তো একটু আছে, কিন্তু আমি বারবার মনে করিয়ে দিচ্ছি যে অনেকেই এখন এখানে আসেন নিজেদের গাড়ি নিয়ে বা নিজেদের বাইক নিয়ে। তারা একটু চাইলেই এই অফবিট অযোধ্যা পাহাড় সেটাকে এক্সপ্লোর করতে পারেন। এবং টেক ইট ফ্রম মি, এই জায়গাগুলোর সিনিক বিউটি অসাধারণ অসাধারণ। মানে সমস্ত নামি দামি হিল স্টেশনের সঙ্গে পাল্লা দিতে পারবে, এত সুন্দর। আমি যেহেতু একটু শ্যাবি হয়ে রয়েছে কন্ডিশনটা, আমি জানি না ক্যামেরা কতটা জাস্টিস করতে পারছে ভিউয়ের সঙ্গে, কিন্তু সামনে একটা লম্বা আমি দেখতে পাচ্ছি পুরো 270 ডিগ্রি অ্যাঙ্গেলে একটা পুরো পাহাড়ের শ্রেণী দেখতে পাচ্ছি। সামনে একটা গভীর উপত্যকা যেটা সম্পূর্ণ জঙ্গলে ঢাকা। চতুর্দিকে যেদিকে তাকাচ্ছি শুধু সবুজ সবুজ আর সবুজ, পাখির ডাক শোনা যাচ্ছে এবং একটা নিস্তব্ধতা চতুর্দিকে। এই যে সুন্দর জায়গাটা, শুনলাম সামনে একটা ঝর্ণা আছে, যদি দেখতে পাই ওয়েল অ্যান্ড গুড। এইসব জায়গাগুলোতেই তো ভিলেজ ট্যুরিজম, অ্যাডভেঞ্চার ট্যুরিজম, ছোটো ছোটো ট্রেইল, ওয়ান ডে ট্রেইল তৈরি করে একটু করে এগুলো নিয়ে ভাবতে পারে। ভাবার জায়গা রয়েছে এখানে, এবং সেটা যদি প্রপারলি হয়। কারণ একটা সমস্যা হচ্ছে আজকালকার পর্যটকরা তো বেশিরভাগই হচ্ছে বর্জ্যটক, মানে বর্জ্য তৈরি করতে তারা ওস্তাদ। খুব খেদের সঙ্গে কথা বলছি, আমি নিজেও একজন পর্যটক, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, কিন্তু সবসময় খেয়াল রাখার চেষ্টা করি যে যাতে ফুটপ্রিন্টটা কম হয়। কিন্তু দুঃখের বিষয় আজকাল যে ধরনের পর্যটনকে প্রমোট করা হচ্ছে, সেখানে পর্যটনের জায়গায় বর্জ্যটনটাই বেশি হচ্ছে, মানে টন টন বর্জ্য উৎপাদিত হচ্ছে। হ্যাঁ, অসম্ভব সুন্দর পাখির আওয়াজ। অবশ্যই একবার আসবেন যারা দেখছেন। এখানে এসে জায়গাটা সম্পর্কে বোঝার চেষ্টা করি। আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন স্থানীয় গ্রামের বাসিন্দা। উনিও ওই জিলিঙ্গোড়া স্কুলের সঙ্গে খুবই সম্পৃক্ত। রামচরণ মুর্মু, উনি আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। একটা কথা আমি অনুরোধ করব, যারা আসবেন এখানে ভবিষ্যতে, যারা এই ভিডিও দেখে যারা আসতে চাইবেন, একটা কথা আমি অনুরোধ করব যে মনে রাখবেন এনারা কিন্তু কেউ প্রফেশনাল গাইড নন। এনাদের ভালোবাসার জায়গা থেকে বা একটা আর্থিক জায়গাটার থেকে এনারা
হয়তো আপনাকে রাস্তা দেখিয়ে নিয়ে যেতে রাজি হবেন, কিন্তু মনে রাখবেন সেটা তারা করেন মূলত তারা যেহেতু মানুষের সঙ্গে মানুষের একটা সুস্থ সম্পর্কে বিশ্বাস করেন সেই জায়গা থেকে। ফলে দয়া করে আর 5টা জায়গায় প্রফেশনাল গাইডদের সঙ্গে যেরকম ব্যবহার করে মানুষ, খারাপ অর্থে বললাম, সেরকমটা যেন করবেন না। আশ্চর্য রকমের উজ্জ্বল দাম এবং সমস্ত ঘন হচ্ছে। জঙ্গলটা ক্রমশ গাঢ় হয়ে আসছে। আহা হা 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 হা, কি অসাধারণ লাগছে। সামনে উপত্যকাটা ক্রমশ প্রশস্ত হচ্ছে। বাঁ দিকে নিচে সম্ভবত একটা জলধারা আছে ছোট, না এই যে এটা, আচ্ছা এখানে পাহাড় কেটে নিচু করে ওইখানে জল জমিয়ে ধানের চাষ হয়েছে। বাহ, আমি জলধারা বলে ভুল করছিলাম। সুদীপের পায়ে চোট, সে বেচারা খোঁড়াচ্ছে, কিন্তু তবু যাওয়ার ইচ্ছা ছাড়ছে না। এদিকে জঙ্গলটা বেশ আনটাচড। কেন জানি না, কিন্তু গভীর জঙ্গলে এলেই আমার একটা ফিলিং হয়, মানে একেবারেই অস্বাভাবিক ফিলিং। কেন অস্বাভাবিক বলছি, ওই বড় বড় চ্যাপেলগুলোতে গেলে বা গির্জাগুলোতে গেলে যে একটা শান্ত সমাহিত ভাব থাকে, আমার বারবার সেইটার কথা মনে হয়। জঙ্গলটা খুব সুন্দর এখানে। ঝর্ণার আওয়াজটা পাচ্ছি, ঝর্ণাটার কাছেই চলে এসেছি। শব্দটা বেশ জোরালো হয়ে গেছে। রাস্তাটা ভালোই স্টিপ আছে, তার সঙ্গে ঝরা পাথর, তার ফলে প্রায়ই পা হড়কাচ্ছে। পুরো ঝরা মাটি আর পাথর। Oh my God! अरे दारुण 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 दारुण। So ladies and gentlemen, I present you Machkanda Jharna.
অপূর্ব অপূর্ব একটা বিগ গড তৈরি হয়েছে। অনেকগুলো নাম দিতে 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 ঝলঝলি নদী নিচে নেমে গেছে। তো নেক্সট টাইম অযোধ্যায় এলে জিলিঙ্গরাকে ভুলবেন না, মাছকান্দা ওয়াটারফলসকে ভুলবেন না। আর হেলমেট খুলছি না, বেশিক্ষণ দাঁড়ানোর ইচ্ছা নেই, কারণ এত লোকজন এসে গেছে তো ভিড়টা অ্যাভয়েড করেই চলছি। গতকাল একদম ফাঁকা ছিল। গতকাল এই রাস্তায় দিয়ে উঠবো প্রথমে ভেবেছিলাম, তারপরে এই রাস্তার একেবারে নিচের দিকের একটা স্ট্রেচ খুব খারাপ, এখনো সেখানে এরকম পিচ হয়নি। তো যেহেতু তখন রাত্রিবেলা প্রায় 8টা, সোয়া 8টা বেজে গেছে, আমরা তখন অ্যাসেন্ট শুরু করছি, হিল অ্যাসেন্ট। আমি একটু ঘুর হলেও রাস্তাটা পাল্টে নিয়ে বাঘমুন্ডির দিক দিয়ে উঠলাম। তো আমি সেই জন্যই আজ আমার বন্ধুকে বললাম যে চলো এবার ঘুরিয়ে আনি, কারণ কেমন লাগছে এই জায়গাটাতে? কারণ এই আগে তো আমার এই জায়গাটার এক্সপোজার ছিল না, কারণ আমরা যখন এসেছি আমি তো এর আগেও বলেছি তুই তো আসবি না বলছিলি, না এলে মিস হতো, তো মিস হতো একদম। আজকে ওয়েদারটা একটু বৃষ্টি হয়ে যাওয়ার পরে পরিষ্কার হয়েছে, ফলে সমতলের অনেকটা দেখতে পাওয়া যাচ্ছে। সত্যি এই জায়গাটা এত অন্য রকম হয়ে গেছে না, মানে এখানে এলে সামহাও যেন ওই পুরুলিয়া ভাইবটা আর পাওয়া যায় না। এটা কেমন মানে নর্থ বেঙ্গল বা অন্য কোনো জায়গার মতো মনে হয়। জলের দিকটা দেখি।
এখন অনেক জল চলে এসেছে। গত ডিসেম্বরে এত বেশি জল ছিল না। ন্যাচারালি ডিসেম্বরে তখন তো বৃষ্টির জলটা পাওয়া যায় না, শুকিয়ে যায়। আর এই সামনের যে দুটো দেখা যাচ্ছে, এই দুটো অ্যাকচুয়ালি পাম্পিং স্টেশন। এখান থেকে জলটা ছাড়া হয় নিচে, পাইপ লাইন আছে পাহাড়ের নিচ দিয়ে, সেটার মধ্যখানে টারবাইন সেন্টারগুলো বসানো আছে। আর একটু নিচের দিকে নেমে গেলে টারবাইন হাউসগুলো দেখতে পাওয়া যায়। সেখান থেকে আবার রাত্রেবেলা জলটা পাম্প করে এই স্টোরেজে তুলে আনা হয়। এই দুটো কাজই চলে এই সামনের যে দুটো দেখা যাচ্ছে এই দুটো হাউসের মধ্যে দিয়ে। আর লোয়ার ড্যামটা অ্যাকচুয়ালি এখান থেকে দেখতে পাওয়া যায় না, কারণটা খুব পরিষ্কার। কারণ হচ্ছে যে এই যে সামনের যে স্পারটা রয়েছে, এই স্পারটার উল্টো দিকে আছে লোয়ার ড্যামটা। আর এবার জাস্ট ইমাজিন করুন যে এইখান থেকে পাইপ লাইন, দুটো সুবিশাল পাইপ লাইনের যে নিচের অংশটা, যে গোল অংশটা দেখা যাচ্ছে, ওই পাইপ লাইনটা এর তলা থেকে পাহাড়ের নিচ দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে ওই নিচের ড্যামে। মানে একটা মার্ভেল অফ ইঞ্জিনিয়ারিং। এটা জাপানিজদের সহযোগিতায় তৈরি হয়েছে। এবং যেটা আগের বারেও আমি বলেছিলাম, যারা ভিডিওটা দেখেননি দেখতে পারেন, সেখানে আমি ডিটেলসে বলেছিলাম যে এখানকার যে পোটেনশিয়ালিটি এই হাইড্রো ইলেকট্রিসিটির, সেটা নিয়ে চর্চা হচ্ছে। আরও কিছু পাম্প স্টোরেজের পরিকল্পনা আছে, তবে অবভিয়াসলি তার কিছু এনভায়রনমেন্টাল ইম্প্যাক্টস রয়েছে, সেটা মাথায় রেখেই কাজ করা উচিত সবসময়। কারণ এই যে সামনের যেই অঞ্চলটা দেখা যাচ্ছে, এই স্টোরেজটা করার সময় একটা বিশাল পরিমাণ জঙ্গলকে নষ্ট করতে হয়েছে এবং এখানকার বায়োডাইভার্সিটির উপর তার একটা খুব অ্যাডভার্স এফেক্ট পড়েছে। এখন কস্ট এফেক্টিভনেস দেখার সময় বায়োডাইভার্সিটির বিষয়টাও তো খেয়াল রাখা দরকার, সেটা নিশ্চয়ই পরিকল্পনাকারকরা মনে রাখবেন। এনিওয়ে, আমরা একটা খুব সুন্দর সময় কাটাচ্ছি, একটা শান্ত বিকেল ড্যামের ওপর থেকে, ভালো লাগছে।